তো বন্ধুরা, আজকে বাড়িতে দুপুরে কী কী মেনু হয়েছিল তোমার সাথে আমি শেয়ার করতে চলেছি। তো এটা কিন্তু ছিল আলু পোস্ত, পটল ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর তার সাথে ছিল মাছের ঝাল। প্রথমে ভাতটাতে ডাল দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তার সাথে একটু সামান্য লেবুর চটকে দিয়ে আলু পোস্তর সাথে মাখিয়ে খেতে সেই স্বাদ লাগে। আর কার কার আলু পোস্ত পছন্দ অবশ্যই জানিও, আর ডালের সাথে কোন কম্বিনেশনটা পছন্দ সেটাও বলো। তো এরপরে নিয়ে নিয়েছিলাম মাছের ঝাল। মাছটা করেছিল দই, সর্ষে বাটা আর টমেটো দিয়ে ঝাল। তো ভাতের সাথে মাছের কোন রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু খেতে দারুণ ছিল, মাছটাও কিন্তু ফ্রেশ ছিল। তো ভিডিওটি কেমন লেগে থাকলো অবশ্যই জানিও, আর প্লিজ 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 সাবস্ক্রাইবটা করে দিও। আজকের জন্য এই পর্যন্ত, সবাইকে টাটা, ভালো থাকবেন।